তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মানদোস। বৃহস্পতিবার আছড়ে পড়বে উপকূলে। কতটা প্রভাব ফেলবে বাংলায়? রাজ্য জুড়ে শীতের মরশুম। এর মধ্যে যদিও আরও কিছুটা তাপমাত্রা নিচের দিকে না নামে তাহলে কি আর হয়? কিন্তু এবার তাপমাত্রা কমার বদলে বাড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। তবে স্বস্তির বিষয় এই যে তাপমাত্রা এই সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত ভোর এবং সন্ধ্যাবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ঘূর্ণিঝড় যে গতি পরিবর্তন করছে এমনটা কিন্তু বলা যায় না। এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হচ্ছে মানদোস। মৌসুম ভবন থেকে জানানো হয়েছে আন্দামান সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। তাই আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। এই নিম্নচাপ আবার স্থান পরিবর্তন করে শীঘ্রই ঘূর্ণিঝড়ে পরিণত হবে। কলকাতায় আপাতত ঠান্ডা আমেজ থাকলেও শুকনো আবহাওয়া থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর অনুযায়ী বুধবার অর্থাৎ আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16.7 ডিগ্রি সেলসিয়াস। ঘূর্ণিঝড় প্রসঙ্গে বলে রাখা ভালো যে তামিলনাড়ু এবং পন্ডিচেরি সংলগ্ন এলাকায় এই নিম্নচাপের অবস্থান আগে থেকে শুরু হলেও বৃষ্টি হবে কিনা তা এখনও পর্যন্ত সঠিক ভালোভাবে বলা যাচ্ছে না। এক্ষেত্রে অবশ্য উপকূলে পৌঁছানোর আগেই মানদোস শক্তি হারিয়ে ফেলতে পারে। অন্ধ্রপ্রদেশের উপকূলে প্রায় 90 থেকে 100 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলে এই ঝড় হবে কিনা তা এখনও আপাতত খবর নেই। তবে তামিলনাড়ু এবং পন্ডিচেরি করাইল অঞ্চলে এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে এই বুধবার থেকেই, যেখানে ভারী বৃষ্টির পাশাপাশি 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার নাগাদ এই ঝড়ের প্রবেশ করবে স্থলভাগে। তখন এর বেগ বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। আমাদের কাছে আপনাদের সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনার কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।